হ্যালো এভরিওয়ান, সেলফ হিলিং হাবের ভুবনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মিনা চৌধুরী। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো এবং জানবো মুদ্রা সম্পর্কে। যোগার একটা পার্ট হচ্ছে মুদ্রা নিয়ে। মুদ্রা হচ্ছে লাইক এ সিম্বল বা এক ধরনের গেস্টার, যেটা কিনা হাতের মাধ্যমে, ম্যাক্সিমামটাই হাতের মাধ্যমে করা হয়ে থাকে। আবার অনেক মুদ্রা আছে হাতের মাধ্যমে, অনেক মুদ্রা আছে আবার শারীরিক বিভিন্ন অঙ্গের মাধ্যমে মুদ্রাগুলা হয়ে থাকে। তো আমরা প্রথমে এই মুদ্রা জিনিসটা কি, তো মুদ্রাগুলো দিয়ে আমাদের কি কি হয়, এটা যেহেতু এক ধরনের সিম্বল বা এক ধরনের গেস্টার, এটা কিন্তু এক একটা জিনিসকে আপনার প্রতিফলন করে। যে হচ্ছে আমি যে কোনো একটা মুদ্রার একটা মিনিং আছে, যেই মুদ্রাটাই ধরছি, হাতের বিভিন্ন অঙ্গ মানে আঙ্গুলগুলো দিয়ে বিভিন্ন ধরনের এক এক ধরনের সিম্বল তৈরি করা হয়, যেটা কিনা এক এক ধরনের মিনিং তৈরি করে। এবং মিনিং ছাড়াও যেটা আরো জিনিস করে, যেহেতু আমাদের হাতকে ইউজ করা হয় বা আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে ইউজ করা হয়, সেটা কিনা যে আমাদের প্রাণা বডিটা আছে বা প্রাণিক যে চ্যানেলটা, মানে আমাদের এয়ার যে আমরা ভেতরে নেই, আমাদের প্রাণ শক্তি ভেতরে নেই, সেটা কিভাবে ফ্লো হচ্ছে সেটাকে ওয়ান টাইপ অফ কন্ট্রোল করা বা সেই ধরনের একটা ফ্লোকে একটা চ্যানেল তৈরি করে দেওয়া। তো আমাদের অনেক ধরনের মুদ্রা আছে। তো প্রথমে আমরা আস্তে আস্তে সব ধরনের মুদ্রা নিয়েই কথা বলবো। মুদ্রা কিরকম ভাবে করতে হয়, এক একটা মুদ্রা কিভাবে করতে হয়, কোন জিনিসগুলো খেয়াল রাখা প্রয়োজন, এছাড়া এক একটা মুদ্রার কি কি উপকারিতাগুলো আছে এবং কতক্ষণ ধরে একটা মুদ্রা ধরতে হয় বা কয়বার আমরা করতে পারি, কার কার ক্ষেত্রে আবার কোন মুদ্রাটা আমরা করা উচিত বা করা উচিত না, এই ধরনের প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা যতটুকু সম্ভব হয় কথা বলবো। তো প্রথমে আমরা যে বিষয়গুলো নিয়ে আমরা আস্তে আস্তে জানবো, তো সেটা হচ্ছে আমাদের 5 আঙ্গুল নিয়ে। আমাদের 5 আঙ্গুল 5টা এলিমেন্টসকে, আমাদের যে ফুল বডিটা 5 এলিমেন্টস দ্বারা তৈরি, তো এই 5 এলিমেন্টস কে আমাদের এই 5টা আঙ্গুল কিন্তু কন্ট্রোল করছে, যোগের ভাষায়, অবশ্যই যোগের ভাষায়। তো এই 5টা আঙ্গুল যখন 5 এলিমেন্টস, কোন আঙ্গুল আমাদের কোন এলিমেন্টসটাকে ব্যালেন্স করছে বা কন্ট্রোল করছে, এখানে শুধু কন্ট্রোল করলে বলা আসলে ভুল হয়ে যাবে, ব্যালেন্সও করছে, এক হিসেবে ব্যালেন্স করছে। এই 5 এলিমেন্টস গুলো কি কি? ফায়ার, এয়ার, স্পেস। স্পেস মানে হচ্ছে আমরা যে এই যে স্পেসটাতে একটা বস্তুগতভাবে কোনো একটা জায়গায় অবস্থান করছে, মানে হচ্ছে শূন্যস্থান। যে শূন্যস্থান কিন্তু এই এলিমেন্টসটাও কিন্তু আমাদের জরুরি। শূন্যস্থান না থাকলেও কিন্তু আমাদের প্রত্যেকটা এলিমেন্টস ঠিক মতো কাজ করবে না। তো প্রত্যেকটা এলিমেন্টসের সাথে কিন্তু প্রত্যেকটা এলিমেন্টস জড়িত। সো আমরা যেটা বলেছি, ফায়ার, এয়ার, স্পেস, আর্থ এলিমেন্টস এবং হচ্ছে ওয়াটার এলিমেন্টস। তো এই 5টা এলিমেন্টস দ্বারা হচ্ছে প্রত্যেকটা বস্তু বা প্রত্যেকটা প্রাণী আমরা গঠিত আর কি। অ্যাকচুয়ালি আমাদের এই বডিটাতে এই 5 এলিমেন্টস দ্বারাই কিন্তু মানে এক হিসেবে বলা যায় কন্ট্রোল বা ব্যালেন্স হয়ে থাকে বা আমরা কাজকর্ম করে থাকি। এই 5 এলিমেন্টস আমাদের মধ্যে রয়েছে। তো এই 5 এলিমেন্টসের কোনো না কোনো একটা যদি ইমব্যালেন্স হয়ে যায়, তখনই কিন্তু আমাদের বডিতে বিভিন্ন রকমের ইমব্যালেন্স বলেন বা বিভিন্ন রকমের প্রবলেমগুলো ক্রিয়েট হওয়া শুরু করে। যেমন হচ্ছে, যদি আমি ধরি, যদি আমাদের এয়ার এলিমেন্টসে কোনো প্রবলেম তৈরি হয়, লাইক ইমব্যালেন্স হয়ে যায়, তখন কিন্তু অনেকের কিন্তু অ্যাসিডিটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আরো এয়ার এলিমেন্টস যা যা হয়ে থাকে, সেগুলোর প্রবলেম কিন্তু ক্রিয়েট হয়ে যায়। তো আবার এটাও যদি আবার কমেও যায়, তখনও দেখা যায় হচ্ছে আমাদের শ্বাস প্রশ্বাসের অনেকের দেখা যায় ব্রিদিং অনেক ছোট ছোট, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে বা ব্রিদিং ঠিক মতো করতে পারছি না, এটাও কিন্তু আমাদের এলিমেন্টসই কিন্তু কন্ট্রোল করছে। এটা হচ্ছে এয়ার এলিমেন্টসের আন্ডারে চলে গেল। যেমন হচ্ছে আবার আরেকটা এলিমেন্টস, যেমন হচ্ছে ধরি যদি আমি ফায়ার এলিমেন্টস ধরি, এটা কি করে? আমাদের ডাইজেশনকে হেল্প করে। যেমন ফায়ার এলিমেন্টস দ্বারা কিন্তু আমাদের ডাইজেশনটা হেল্প করছে বা মেটাবলিজম রেটটা কন্ট্রোল করছে। এটাও যদি ইমব্যালেন্স হয়ে যায়, কম বা বেশি হয়ে যায়, তখনও কিন্তু আমাদের জন্য ক্ষতিকর। সো এই প্রত্যেকটা এলিমেন্টসই কিন্তু আমাদের বডিতে ব্যালেন্সে থাকাটা অনেক বেশি জরুরি। তো এই ব্যালেন্স বা হচ্ছে আমাদের ব্রেইনের যে কাজকর্মগুলো বা আমাদের নার্ভের যে কাজকর্মগুলো, এগুলো কিন্তু আমাদের বিভিন্ন মুদ্রা দ্বারা, যোগের অনেক মুদ্রা আছে যেটা কিন্তু যোগে ইউজ করা হয়,
এই মুদ্রা দ্বারা কিন্তু এই অনেক কিছুকে আছে যেগুলো কন্ট্রোল করা যায়। যেমন হচ্ছে এলিমেন্টস দ্বারা, যেহেতু আমার এলিমেন্টস গুলো আমি ব্যালেন্স করতে পারছি, এই এলিমেন্টস যেহেতু ব্যালেন্স করতে পারছি, সেই সাথে সাথে যেহেতু আমাদের অনেকগুলো রোগ, যেমন হচ্ছে আমাদের অ্যাসিডিটি বলেন, স্থূলতা বলেন, তারপর হচ্ছে আমাদের কানে কোনো সমস্যা বা স্কিন রিলেটেড প্রবলেম, এরকম অনেক ধরনের রোগ আছে বা অনেক ধরনের প্রবলেম আছে, শারীরিক প্রবলেম বা মেন্টাল প্রবলেমও বলা চলে। কারণ আমাদের মাথার যে দুটো হেমিস্ফায়ার আছে, এই দুটোকে হেমিস্ফায়ারও কিন্তু আমরা মুদ্রার দ্বারা ব্যালেন্স করা সম্ভব। সো এই মুদ্রা দ্বারা কিন্তু আমরা এই জিনিসগুলোকে ব্যালেন্স বা কন্ট্রোল করতে পারছি। তো এটা আমাদের অবশ্যই শুধুমাত্র আমি বলবো না যে একটা সিম্পল একটা আপনি মুদ্রা ধরলেন আপনার বাকি সবকিছু প্রবলেম সলভ হয়ে যাবে, এটা অবশ্যই না। আমরা অবশ্যই আমাদের হেলদি লাইফস্টাইলটা কিন্তু আমরা সবসময় যোগাসনের ক্ষেত্রে বলেন, প্রাণায়ামের ক্ষেত্রে বলেন, প্রতিটা যোগ জিনিসটা একটা ফুল প্যাকেজ অফ লাইফস্টাইল। তো আমাদের লাইফস্টাইলটা কীরকম হওয়া উচিত, একটা হেলদি লাইফস্টাইল কীরকম হওয়া উচিত, যোগ ব্যাপারটাই সেরকম। সো এই হেলদি লাইফস্টাইলের একটা অংশই কিন্তু আমাদের মুদ্রা। তো প্রত্যেকদিন যদি আমরা এই কিছু মুদ্রা, যেটা আমার জন্য প্রয়োজন, সেই ধরনের মুদ্রা কিন্তু আমরা প্র্যাকটিস করলে কিন্তু আমাদের বডি সুস্থ রাখতে পারছি, আমাদের শারীরিকভাবে মানসিকভাবে আমরা সুস্থ থাকতে পারছি। তো আমরা আস্তে আস্তে জানবো যে কোন মুদ্রাটা কি কারণে হয়, বা কোন আঙ্গুলের বা কোন এলিমেন্টসের জন্য কোন মুদ্রা, বা কোন রোগের জন্য কোন মুদ্রা ইউজফুল, সেই জিনিসগুলো আমরা আস্তে আস্তে জানবো। তো মুদ্রা জানার আগে আমরা জেনে নিচ্ছি আমাদের এই দুইটা হাতের কোন আঙ্গুল কোন এলিমেন্টসকে কন্ট্রোল করছে। যেহেতু প্রথমে আমরা এলিমেন্টস, আমাদের যে 5 এলিমেন্টস আছে, সেই 5 এলিমেন্টসের মুদ্রাগুলো শিখবো বা জানবো। তো প্রথমে আমরা জেনে নিচ্ছি আমাদের কোন আঙ্গুল কোন এলিমেন্টসগুলোকে কন্ট্রোল করছে বা ব্যালেন্স করছে। তো আমাদের যে এই থাম ফিঙ্গারটা আছে বা বৃদ্ধাঙ্গুল আমাদের কন্ট্রোল করছে ফায়ার এলিমেন্টসকে, মানে অগ্নি। আমাদের ইন্ডেক্স ফিঙ্গার মানে আমাদের তর্জনী কন্ট্রোল করছে এয়ার এলিমেন্টস বা বায়ুতত্ত্বকে। এরপরে যাচ্ছি আমাদের মিডল ফিঙ্গার বা মধ্যমা কন্ট্রোল করছে আমাদের স্পেস বা শূন্যস্থানের যে এলিমেন্টসটা আছে। প্রত্যেকটা পরমাণু বলেন বা ইয়া বলেন, আমাদের প্রত্যেকটা কোষে কিন্তু একটা শূন্যস্থান আছে, যেটার দ্বারা কিন্তু আমাদের বডিটা তৈরি। সো এই জিনিসটা আমাদের কন্ট্রোল করছে। বা শূন্যস্থানের সবচাইতে আরেকটা প্রকৃত উদাহরণ হচ্ছে আমাদের কান, যেখানে কিন্তু এই শূন্যস্থানটা, স্পেসটা না থাকলে আমরা কিন্তু শব্দটা ওখানে গিয়ে বাড়ি খেত না, বা সেই জিনিসটা আমরা মানে নির্দিষ্ট তরঙ্গটা আমরা শুনতে পারতাম না। যেই তরঙ্গ ওয়েভটা গিয়ে আমাদের কানে বাড়ি খায় শূন্যস্থানের কারণে, তখন আমরা কিন্তু একটা নির্দিষ্ট তরঙ্গের কারণে একটা নির্দিষ্ট শব্দ শুনতে পাই। সো এটা হচ্ছে এয়ার স্পেসের কাজ। কি বললাম, মাথা নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের স্পেসের কাজ। এরপর যাচ্ছে আমাদের আর্থ এলিমেন্ট কি আমাদের ফুল বডিটা, স্কিন, আমাদের শারীরিক গঠন বা আমাদের যেটা আমরা টাচ করতে পারছি, এই বস্তুগত যে জিনিসগুলো, এটা হচ্ছে আমাদের আর্থ এলিমেন্ট। এটা হচ্ছে আমাদের কন্ট্রোল করছে হচ্ছে রিং ফিঙ্গার, ভুলে গেছি। ওকে, আর্থ এলিমেন্টসকে আমাদের কন্ট্রোল করছে বা ব্যালেন্স করছে রিং ফিঙ্গার। এরপরে যাচ্ছে আমরা স্মল ফিঙ্গার বা কনিষ্ঠ আঙ্গুল হচ্ছে আমাদের কন্ট্রোল করছে ওয়াটার এলিমেন্টস বা জল তত্ত্বকে। সো আমরা আবার দেখে নিচ্ছি, আমাদের থাম্ব ফিঙ্গার হচ্ছে ফায়ার এলিমেন্টস, ইন্ডেক্স ফিঙ্গার হচ্ছে এয়ার এলিমেন্টস, মিডল ফিঙ্গার আমাদের স্পেস এলিমেন্টস, রিং ফিঙ্গার আর্থ এলিমেন্টস, এবং স্মল ফিঙ্গার হচ্ছে ওয়াটার এলিমেন্টসকে কন্ট্রোল। দুই হাতের আমাদের 5 এই প্রত্যেকটা হাতেরই কিন্তু প্রত্যেকটা এইভাবে একইভাবে, আমাদের এই হাতেও সেম ভাবে অগ্নি, প্রত্যেক দুই হাতেই আমাদের অগ্নি, এয়ার, স্পেস, আর্থ এবং ওয়াটার এলিমেন্টসকে কন্ট্রোল করছে দুই হাতেই। এটা খেয়াল রাখবো, মুদ্রা সবসময় দুই হাতে করা হয়। ওকে, তো এই দুই হাতেই আমরা আজকে জানলাম যে 5 এলিমেন্টস কোন কোন আঙ্গুল কোন এলিমেন্টসকে ব্যালেন্স করছে বা কন্ট্রোল করছে। এর পরের পর্বে আমরা জানবো যে এই 5 এলিমেন্টসের কি মুদ্রাগুলো আছে সেইগুলো সম্পর্কে, এবং এর বেনিফিটস গুলো সম্পর্কে, এবং এই মুদ্রাগুলো কিভাবে ধরতে হয় সেই সব। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।